যতদিন হৃদয়ে ভোগবাসনা রবে, ততদিন কৃষ্ণ নাহি পাবে। যেদিন সাধুসঙ্গে শুনিবে কৃষ্ণ কথা কৃষ্ণ নাম, সেদিন হতেই দূরে যাবে ভোগবাসনার কাম। এভাবেই নিরন্তর ভজে যেই গোলকবিহারী পাবে সেই। ভাগবতে বলছে প্রথম স্কন্ধ অধ্যায় 2 শ্লোক 17, শৃণতাম সকতঃ কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন, হৃদয়ান্তস্থ অবদ্রাণী বিধুনতি সুহৃৎ সতাম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করেন এবং যিনি হচ্ছেন সাধু বর্গের সহিত, তিনি তার পবিত্র কথা শ্রবণ এবং কীর্তনে রতিযুক্ত ভক্তদের হৃদয়ে সমস্ত ভোগবাসনা নাশ করে। ভাগবতে প্রথম স্কন্ধ অধ্যায় 2 শ্লোক নম্বর 18 বলছি, নষ্ট প্রায়সু ভদ্রেষু নিত্যম ভাগবত সেবয়া ভগবদুত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী। নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করলে এবং ভগবানের শুদ্ধ ভক্তির সেবা করলে হৃদয়ের সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হয় এবং তখন উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ় রূপে প্রতিষ্ঠিত হয়। তাই আমাদের প্রার্থনা করতে হবে গোবিন্দের কাছে, হে গোবিন্দ, হে মাধব, কতকাল ধরে তোমাকে ভুলে, তোমার সেবা ভুলে আমি এ সংসারে রয়েছি। আমার সুখ বিধানের জন্য আমি পাপ করে চলছি, আর এই হৃদয় কতই না কলুষিত হয়ে আছে। এই হৃদয়টা কতই না কলুষিত হয়ে আছে। গোপীনাথ, আমার উপায় নাই, তুমি কৃপা করি আমারে লইলে সংসারে উদ্ধার পাই। হে গোপীনাথ, আমি অনেক চেষ্টা করেছি কামনা বাসনা দূরীভূত করতে, কিন্তু বারবার চেষ্টা করেও বিফল। এখন আমার কোনো উপায় দেখছি না। এখন একমাত্র কেবল তুমি ভরসা। তুমি আমার হৃদয়ে বসে যদি ভোগবাসনাকে নাশ করো, তবে আমার সাধ্য নাই, উপায় নাই যে এই হৃদয়ে কলুষতাকে দূর করব। গোপীনাথ, পড়েছি মায়ার ফেরে, ধন দ্বারা সুত ঘিরেছে আমারে, কামেতে রেখেছে জেরে। হে গোবিন্দ, ভোগবাসনা পূর্তির জন্য তোমাকে ভুলে এ সংসারে এসেছি। এ সংসারে এসে স্ত্রী পুত্র ধন দৌলতে আকৃষ্ট হয়ে মদমত্ত হয়ে আছি সদাই কামনায় জড় জড়। গোপীনাথ, মন যে পাগল মোর, না মানে শাসন, সদা অচেতন, বিষয়ে রয়েছে ঘোর। হে গোবিন্দ, লাগাম ছাড়া ঘোড়া যেমন পাগলের মতো ইচ্ছে খুশি দৌড়ায়, ঠিক তেমনি আমার মন তোমাকে ছেড়ে যা খুশি তাই করছে, পাগলের মতো। তুমি ছাড়া এ মনকে ধরবার আর কারো ক্ষমতা নাই গো মাধব। তাই হে মাধব, বিষয় বাসনার দিকে আমার মন পাগলের মতো ধাবিত হচ্ছে। এখন তুমি পারো এই মনকে তোমার শ্রীচরণ কমলে বসিয়ে রাখতে, তোমার মতো করে তুমি চালাতে। তুমি পারো গো গোপীনাথ। হার যে মেনেছি আমি, অনেক যতন হইল বিফল, এখন ভরসা তুমি। ওগো মাধব, আমি অনেকবার চেষ্টা করেছি এ মনকে নিয়ন্ত্রণ করে তোমার শ্রীচরণে লাগাবার, কিন্তু আমি পারি না গো। প্রতিবারই আমি হার মেনেছি। কত শত জনম ধরেই যে আমার হৃদয় মলিন হয়ে আছে, ভোগ বাসনায় ডুবে আছে। তাই হে মাধব, এখন তুমি একমাত্র ভরসা। পাপে ডুবে থাকা, ভোগ বাসনায় ডুবে থাকা এই মনকে টেনে তুলে তোমার প্রেমময়ী সেবায় নিযুক্ত করতে তুমি একমাত্র সক্ষম।